হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা ডানা মেলে উড়ব নীল আকাশে। আজ আমরা পরিচিত হব 10টি সুন্দর পাখির সাথে। এদের কেউ গান গায়, কেউ কথা বলে, আবার কেউ পেখম মেলে নাচে। চলো আমাদের অ্যাডভেঞ্চার শুরু করি। বন্ধুরা, প্রথমেই যার সাথে পরিচয় হব সে হলো আমাদের জাতীয় পাখি দোয়েল। ইংরেজিতে একে বলে ম্যাকপাই রবিন। দোয়েলের গায়ের রং সাদা আর কালো। এরা খুব সুন্দর করে শীষ দিয়ে গান গাইতে পারে। গ্রামের ঝোপঝাড়ে এদের খুব দেখা যায়। ওই দেখো, গাছের ডালে সবুজ রঙের ওটাকে? ওটা হলো টিয়া। ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখির ঠোঁট টকটকে লাল আর শরীর সবুজ। এরা কিন্তু মানুষের মতো কথা বলতে পারে। টিয়া পাখি কাঁচামরিচ খেতে খুব ভালোবাসে। কাকা, এই ডাকটি তো আমরা রোজ সকালে শুনি। এটা হলো কাক। ইংরেজিতে বলে ক্রো। কাকের গায়ের রং কুচকুচুচে কালো। কাক আমাদের পরিবেশ পরিষ্কার রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। ওয়াও, কি সুন্দর! ইনি হলেন পাখিদের মধ্যে সবচেয়ে সুন্দর, ময়ূর। ইংরেজিতে বলে পিকক। বৃষ্টি হলে ময়ূর তার রঙিন পেখম মেলে নাচে। ময়ূরের নাচ দেখতে সবার খুব ভালো লাগে। পুকুর পাড়ে সাদা ধবধবে ওটা কে বসে আছে? ওটা হলো বক। ইংরেজিতে বলে হ্যারন। বক এক পায়ে দাঁড়িয়ে চুপচাপ মাছের জন্য অপেক্ষা করে। সুযোগ পেলেই খপ করে মাছ ধরে ফেলে। বাকুম বাকুম। এটা হলো শান্তির প্রতীক, কবুতর। ইংরেজিতে বলে পিজন। কবুতর পোষ মানতে খুব ভালোবাসে। আগের দিনে কবুতরের পায়ে চিঠি বেঁধে খবর পাঠানো হতো। এই পাখিটি দেখতে খুব রঙিন। এর নাম মাছরাঙা। ইংরেজিতে বলে কিংফিশার। এরা পানির ওপর গাছের ডালে বসে থাকে। পানির নিচে মাছ দেখলেই ঝপ করে পানিতে লাফ দিয়ে মাছ ধরে নিয়ে আসে। প্যাক প্যাক, পানিতে ওটা কারা সাঁতার কাটছে? ওরা হলো হাঁস। ইংরেজিতে বলে ডাক। হাঁস পানিতে থাকতে খুব পছন্দ করে। হাঁসের পায়ের পাতাগুলো জোড়া লাগানো থাকে, তাই এরা সহজে সাঁতার কাটতে পারে। আকাশের অনেক উঁচুতে ওটা কে উড়ছে? ওটা হলো পাখিদের রাজা, ঈগল। ইংরেজিতে বলে ঈগল। ঈগলের দৃষ্টিশক্তি খুব প্রখর। এরা অনেক উপর থেকেও মাটির নিচে শিকার দেখতে পায়। সবাই যখন ঘুমায় তখন এই পাখিটি জেগে থাকে। এর নাম পেঁচা। ইংরেজিতে বলে আউল। পেঁচার চোখগুলো অনেক বড় বড় হয়। এরা দিনের বেলা চোখে কম দেখে, তাই রাতে বের হয়। তো বন্ধুরা, আজ আমরা দোয়েল, টিয়া, ময়ূর সহ 10টি পাখির নাম জানলাম। এর মধ্যে কোনো পাখিটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্ট করে আমাদের জানাও। আজকের মতো টাটা।